Are you? Darling. Darling. Well. Are you? ওয়েলকাম টু মিস্টার ফুড জোন। আজকে মিস্টার ফুড জোন টিম হাজির হয়েছে মিস্টার নুডলস নিয়ে। 6টি মিস্টার নুডলসের কাপ নুডলস নিয়ে আজকে আমরা এখানে চ্যালেঞ্জ করব। চ্যালেঞ্জ হচ্ছে আমরা প্রত্যেকের ভাগে আজকে 2টা করে কাপ নুডলস থাকবে। কে কত তাড়াতাড়ি শেষ করতে পারে আমরা সবাই আলাদা আলাদা করে কম্পিটিশন করব। সো যে বেশি তাড়াতাড়ি শেষ করতে পারবে সে তো উইনার হবে। উইনারের জন্য কি কোনো প্রাইজ থাকবে? না, কোনো প্রেস নেই। কোনো প্রাইস থাকবে না। ওকে, হ্যাঁ, পানিশমেন্টও নাই। আচ্ছা, কে আগে শুরু করবে, কে সেকেন্ড হবে, কে থার্ড হবে, তার জন্য এখানে রয়েছে লটারির ব্যবস্থা। এখানে 1 2 3 3টি নাম লেখা আছে। তো এখান থেকে আমরা আজকে লটারির মাধ্যমে বের করব যে কে আগে শুরু করবে। সো রেডি? একটা উঠাও। ওকে দাও। তো আমাদের প্রথম কে নীলঝড় ভাই। আমি শুরুতে। ওকে, সেকেন্ড। আচ্ছা, সেকেন্ড আমি নিচে। নিজে। আমি থার্ড। তার মানে এই কম্পিটিশন এখন শুরু করব আমি, আমার পরে ইয়ামিন, আর তারপরে আজকে সবচেয়ে সুবিধাজনক স্থানে রাফি। সো আশা করছি আজকের এই চ্যালেঞ্জটা খুব ইন্টারেস্টিং হবে। আর ব্যক্তিগতভাবে আমি কখনো এই মিস্টার নুডলসের যে কাপ নুডলস যেটাকে বলে 2 মিনিটে যেটা হয় সেটা কখনো মানে নিজেও টেস্ট করে দেখি নাই। সো আমি এক্সাইটেড এটা কিরকম হয় দেখার জন্য। অ্যান্ড লেটস স্টার্ট। সো আমাদের মিস্টার নুডলস রেডি, এটা অলরেডি বানানো রেডি। এখন জাস্ট স্টপ ওয়াচ শুরু হবে এবং খাওয়া শুরু হবে, চ্যালেঞ্জ শুরু হবে। সো ফার্স্ট কন্টেস্ট্যান্ট আমি। সো ইউ ক্যান ক্যারি অন। তো অ্যাজ আ ফার্স্ট কন্টেস্ট্যান্ট আমার সবকিছু রেডি। সো এখন আমি শুরু করব। টাইমার প্লিজ। আস্তে খাও, বলাই বলবে তো। আস্তে আস্তে লাস্টের 2 মিনিটে ফার্স্ট ছিল, ফার্স্ট হতে হবে। এটা না, আমি এরকম যদি ফার্স্ট নাও রাইট তো কি ছিল। ও এবারে আমি ইয়া বুঝছেন, এবারে আমি টেকনিক বুঝছেন, নিজের টেকনিক। লাস্টের 2 মিনিটে ফার্স্ট ছিল না, কিছুই পারলো না, লাভ হলো না, লস হলো। 500 করে এরপরে সেকেন্ড টাইম কত গেল? 1000। এবার গেলে কত দিত? 1500। এজন্য এবার কোনো পুরস্কার দেয়নি। এবার আমি ফার্স্ট করব। বুঝে গেছো, জিতবে না। আমি তো পারবো না। আমি কালে এটা তো চশমা খুললা। কতক্ষণ হয়ে গেছে? 1 মিনিট 35 সেকেন্ড। আর এটা টাইমার দিতাম 2 মিনিটের। লাগা পড়ে যেত। আমরা খাইবা এরকম আমি আস্তে ধীরে সামনে টেস্ট করবো। চেক করা হবে না যে শেষ করতে কিনা সব। হ্যাঁ, ওটা দেখা দিব না। অলরেডি 2 মিনিট হয়ে গেছে আর ভিতরে টাইম লিমিট ছাড়া।
শেষ দেখি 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 ওপর তাহলে এই যে সুপ খাইতে দেবো তো সুপ খাইতে দেবো উপায় তো এটা একটু টান দেন সুপ লাগবে হ্যাঁ হ্যাঁ আমি তো ভাজা না কেন এটা খাবেন টাইম উঠতেছে কিন্তু ওটা তো টাইম যেতেছে যত লেট করে শেষ করবো তত লস না সুপ লাগবে হ্যাঁ সুপটা কেমন ছিল টেস্ট নাকি শুধু মশলা না কিছুটা পাই লবণ লবণ কিচ্ছু নাই যাই খাইছেন যে জন্য 3 মিনিট করে দেখাই দেবো কিন্তু যে শেষ হচ্ছে ক্যামেরা দেখাই দেবো আমরা তো পুজোর থেকে দেখাই দিই টাইমার অফ করার পর টাইমার অফ করতে হবে কোক শেষ করে আর খাবো না তো আচ্ছা ওমা আমি এত দ্রুত নুডলস জীবনও খাইনি কত হয়েছে 3 মিনিট আছে 3 মিনিট 9 সেকেন্ড তোমরা কেউ পারবা কিনা আমার সন্দেহ আছে এখন আমার পালা। সেকেন্ড কি ইয়ামিন আসো প্রথম জনের শেষ এখন আমি দ্বিতীয় জন আমি শুরু করতে যাচ্ছি আমি দেখবো জি তো হিয়ার গোস ইয়ামিন 3 2 1 স্টপ আস্তে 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 কথা আমার থেকে ফাস্ট দেখা যায় এবার কেউ টাকা নিব না তোমার পকেটে যা স্টাফ থাকে ইয়ামিন কি পারবে নির্ঝর ভাইকে হারাতে দেখতে থাকুন আরে ও তো শেষ করে ফেলছে এত ফাস্ট ফুল জনের পর না এত ফাস্ট কেন বুঝলাম না আস্তে খাও এখন মেলা সময় বাকি আর 3 মিনিট অনেক দূরে এটা কি ছিল ভাই এটা কোনটা 3 মিনিট এখন বহুত দূরে খেলাও তুই টাইম করে দাও তুমি আস্তে আরে এখনো মেলা সময় বাকি আস্তে এর পরে পড়লে কিন্তু ভাই নিচে পড়ছে সেটা উঠে খাইতে হবে জানি না ও একটা নুডলস না খাওয়া টাইম অফ করবো না হ্যাঁ আমরা দেখবো আমাদের কাছে দিবা খালি আমরা দেখবো তারপর আস্তে বাকি সব খাই ফেললো না আমার টিস্যু দাও টিস্যু টিস্যু আবার টিস্যু কোনো টিস্যু নাই ইয়ামিন মনে আছে ওই যে কদিন আগে যে আমরা নাগাটা করছিলাম নাগা পিজা ওরকম নাগা সস দিয়ে আস্তে খাও আস্তে খাও মেলা সময় বাকি এখনো অনেক সময় বাকি এটা কি ছিল কতক্ষণ ইয়ামিন ও দেড় মিনিট ও কাম অন ইয়েস ইয়ামিন ইউ ক্যান ডু দিস আরে এটা আস্তে খাও আরে এমনি কোনো মানুষ করে না ইয়ামিন যদি এবার নিজের বাইরে হারাতে পারো তাহলে তোমার জন্য পুরস্কার কিছু নেই রে ভাই কেমনে খাই ভাই আপনার স্যুপ কম পড়ছে বুঝতে পারছি হ্যাঁ আর আমি তো বুঝি নাই আমি তো কোক খাওয়ার টাইমও টাইম স্টপ ওয়াজে অ্যাডজাস্ট করে দিছি তুমি একটু কোক খাবে না কোক খাও কোক খাও আমারটার সাথে কোক খাওয়া যুক্ত আছে তুমি কোক খাও দিব আর ওই 3 মিনিট 2 মিনিটে যে শুরু করে আমি ভিডিওতে আসলা কোকই খেলে না তাহলে তুমি ভিডিওতে আসলাই বা কেন শেষ বিশাল ব্যবধানে নির্ঝরকে পরাজিত করে জয়ী হয়ে যাচ্ছে ইয়ামিন মোল্লা এখন মেলার সময় বাকি ইয়ামিন নট কামিং স্লো এই লটারি চলে গেছে নাকি আমি কেন ফার্স্ট হইলাম শেষ আমার এটা দেখাও ক্যামেরা কোক খাও খুব কই আমার খুব নাই খুব ওদিকে রাখে টাইম যাচ্ছে এই দেখো খুব শেষ আমার জন্য টাইম আছে আরে খাও আরে ভালো মতো খাও অপর শেষ ওকে তো ইয়ামিন শেষ করতে আমি শেষ করছি 2 মিনিট 48 সেকেন্ড তাই ইয়ামিন হারিয়ে দিল নির্ঝর ভাইকে তাইলে সবার শেষে আমি এখন আমার পাল্লা দেখি ইয়ামিন খাইছে 2 মিনিট 48 সেকেন্ড নির্ঝর ভাই 3 মিনিট 9 সেকেন্ড নির্ভর তো লাস্ট হয়ে গেছে এখন দিয়ে আমি কি বেশি লাগে না কম লাগে আমি ওকে টাইম কি এখন শুরু হবে হ্যাঁ টাইমার সেট করে দাও আচ্ছা টাইমার সেট করে দাও ওয়েট টাইমার আমি সেট করে দিই প্রথম সস সামনে থেকে আমি দিচ্ছি ভাই তো পারুন দিলাম 3 2 1 0 3
1 আমি তো পারবো না। ওরে মা ও মা বুঝলাম না শেষ করে দিচ্ছে। নুডলস এইটা সবাই এর কি দেখালো ও তো 1 মিনিটের আগেই শেষ করে দিল আল্লাহ কি করতেছে? না ইয়ামিন তুমি শেষ মনে করো তুমি শেষ তোমার আর ফার্স্ট হইল না অনেক সময় বাকি 1 মিনিটের আগেই প্রথমটা শেষ ওকে ওকে নেক্সট রাফি কি করতেছে তুমি? ভেরি গুড এটাও 1 মিনিটের আগে শেষ হবে ইয়ামিন টেনশন হচ্ছে বুঝতে পারতেছি তারপর তাড়াতাড়ি 2 মিনিট হয়ে যেতেছে আস্তে খাও আস্তে খাও বলছি কিন্তু আস্তে ফাস্ট 2 মিনিট হয়ে যাচ্ছে আচ্ছা কোকটা নিচে রাখতে হবে আমার মতো বিদেশ রাখো 2 মিনিট হয়ে গেছে তাড়াতাড়ি আর মাত্র 40 সেকেন্ড ফাস্ট 1 মিনিট 37 সেকেন্ড হয়েছে মিনিট হলো ফাস্ট আরো পরে রেস্ট নেওয়া যাবে ফাস্ট হ্যাঁ ওকে আরেকটু আরো হ্যাঁ কোক পাশে রাখা কোক পরে দেখবো হ্যাঁ কি কোকটা দেখে এগুলো দেখি দুই মিনিট শেষ দিচ্ছি 2 মিনিট 14 সেকেন্ড তুমি বলো যে আমি দিচ্ছি তাহলে অবশেষে ফাইনালি 2টা এপিসোডের পর 3 নাম্বার এপিসোডে এসে আমাকে বিট করতে পারলো রাফি কিন্তু আমাদের ইয়ামিনের স্বপ্ন এখনো অধরা আমি সেকেন্ড মানে এটা ছেড়ে দিলাম তোমাদেরকে মানে বুঝছো না বাট এবার জিতে আমার কোনো লাভ হলো না, কারণ এবার কোনো পুরস্কারও নাই। হ্যাঁ তাও জিতছি, এটা একটা ফিলিং। কেমন লাগলো মিস্টার ফুড জোনের আয়োজন কমেন্ট বক্সে জানাবেন। মিস্টার ফুড নুডলস ও হ্যাঁ, আর হচ্ছে নেক্সট আমরা আর কি কি ফুড নিয়ে এরকম গবেষণা করতে পারি, এরকম তাড়াতাড়ি খাওয়ার কম্পিটিশন করতে পারি, মানে কিভাবে খাবার দিয়ে একজনের উপর অত্যাচার করা যায়, নিজেরা নিজেদের উপর অত্যাচার করতে পারি, কিংবা আরও অনেক বাইরের গেস্টদেরকেও আনতে পারি, সেটা জানাবেন কমেন্ট বক্সে। আপনাদের সকল অ্যাডভাইস নেওয়ার জন্য আমরা অপেক্ষায় থাকবো। মিস্টার ফুড জোনের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।